আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ ফিল্ম অ্যাকশন ডিরেক্টর মিঠু। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক। আজকে আমি এককভাবে একটি পিস্তল দিয়ে একটি অ্যাকশন তৈরি করব। সেই অ্যাকশনের আর্টিস্ট হবে 3 জন, আমি আর আমার সাথে যে দাঁড়ানো আছে এটি আমার ডাবল চরিত্রের, এটাও আমি 2 জন আর পিছে আরেকজন আছে। এই 3 জনে মিলে একটি গোলাগুলি করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা সেই ভিডিও ফুটেজটি দেখি। ঠিক আছে, তুমি রেডি হও। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আর বেশি গোলাগুলি করতেছি না, শরীর গরম হয়ে গেছে, মনে হয় জ্বর চলে আসতে পারে, কারণ চতুর্দিকে করোনা ভাইরাসের একটা আক্রমণ চলছে। আমি চাই না আমার কোনো জ্বর আসুক আর আমাকে দেখে মানুষ ভয় পাক। অতএব সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ঈদ মুবারক। হ্যাঁ, চলছে চলছে। হ্যাঁ, সবাই আছে। আজকের মতো এখানে শুটিং প্যাক আপ, মানে আনন্দ শেষ। কালকে চলো বাচ্চারা, জ্বর আসবে কালি।